স্বাগতম সবাইকে Rhmaticের একটি নতুন ভিডিওতে। আজ আমরা আমাদের নতুন কন্টেন্ট টেক ট্রেন্ডের প্রথম আপলোড করছি, আর এই টেক ট্রেন্ডে আমরা টেকনোলজির ট্রেন্ডগুলো নিয়ে কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কথা বলা যাক OnePlus নিয়ে। OnePlus আগামী 3রা আগস্ট রিলিজ করতে যাচ্ছে ওদের ভাষায় বাজেট ফ্ল্যাগশিপ একটা ফোন OnePlus 10T। তো OnePlus 10T চায়নাতে OnePlus Ace Pro নামেও পরিচিত থাকবে। আর OnePlus 10Tতে OnePlus মোটামুটি ফ্ল্যাগশিপে সব কিছুই দিচ্ছে, যেমন এটাতে রয়েছে 6.7 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে, E4 অ্যামোলেড ডিসপ্লে, যেটা 120 হার্জ রিফ্রেশ রেট সাপোর্ট করে, যেটা 720 হার্জ টাচ স্যাম্পলিং সাপোর্ট করে। এটাতে 1.07 বিলিয়ন কালার শো করতে পারে, এবং এই ফোনটাকে ওরা বলছে যে খুবই মিনিমালিস্টিক বেজেলের ফোন, যে ওরা দাবি করছে তো 1.48 মিলিমিটার থিকনেসের একটা বেজেল থাকবে, যেটা আসলে খুবই স্লিম। তো আর ফোনটাকে পাওয়ার করার জন্য ওরা ইউজ করছে স্ন্যাপড্রাগন 8+ Gen 1, যেটা স্ন্যাপড্রাগন 8 Gen 1-এর চেয়ে 10% মোর সিপিইউ পারফরমেন্স দেবে, আর সাথে 10% মোর জিপিইউ পারফরমেন্সও দেবে, এবং 4 গুণ ফাস্টার এআই প্রসেসিং এই ফোন করতে পারবে। তবে সব করার জন্যই ওরা আরও 30% কম পাওয়ার কনজিউম করবে। সো ইটস খুবই একটা এফিশিয়েন্ট ফোন হবে বলে মনে হচ্ছে আমাদের। আর OnePlus এই ফোনটাতে 4800 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি দিয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার যে এই ফোনটাতে OnePlus 150 ওয়াটের চার্জ সাপোর্ট নিয়ে আসছে। সো ওরা দাবি করছে যে এই 150 ওয়াটের এই চার্জিং ক্যাপাবিলিটি এই ফোনটাকে 10 মিনিটে সারাদিন ব্যবহার উপযোগী করে চার্জ করে ফেলবে। দ্যাটস ভেরি ফাস্ট অ্যাকচুয়ালি, 10 মিনিটস ইজ অল উই নিড। আর এই ফোনটির দামের জন্য যেই এস্টিমেশন পাওয়া গেছে, এটির দাম হতে পারে $750 মতো, আর ইন্ডিয়ান রুপিতে 50,000 রুপির চেয়ে একটু বেশিই হবে। আর বাংলাদেশে কত হবে আল্লাহ মালুম। সো অনেক বেশি হবে ডলার বা ইন্ডিয়ান রুপি যে কারো কনভার্সন রেটের চেয়ে। সো OnePlus এটাকে বাজেট ফ্ল্যাগশিপ বললেও এটা আসলে বাংলাদেশের জন্য বাজেট ফ্ল্যাগশিপ হিসেবে থাকছে না, বাট স্টিল বেশ ভালো কনফিগারেশন। আর ক্যামেরার ক্ষেত্রে এই ফোনটাতে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে রয়েছে 16 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, আর আরেকটা রয়েছে 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো ক্যামেরা। আর সেলফির জন্য এই ফোনে দেওয়া থাকবে 32 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর এই ফোনটা ভিডিও রেকর্ডিং সাপোর্ট করবে 4K পর্যন্ত। সো ওকে, সন্তোষজনক, নট ব্যাড। সো লেটস সি কেমন হয় ফোনটা। আর বাই দ্য ওয়ে, এই ফোনটা দুইটা কালারে পাওয়া যাবে, একটা হচ্ছে গিয়ে ম্যাট ব্ল্যাক আর একটা হচ্ছে গিয়ে গ্লসি গ্রিন। এরপর আরেকটা ফোন নিয়ে কথা বলা যাক, যেটা হচ্ছে গিয়ে রিসেন্টলি রিলিজ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে গিয়ে অ্যাসুসের Zenfone 9। এটা হচ্ছে অ্যাসুসের এই বছরের ফ্ল্যাগশিপ। এই ফোনটা হচ্ছে সেকেন্ড স্মলেস্ট ফ্ল্যাগশিপ ইন দ্য স্মার্টফোন মার্কেট। ব্যাপারটা হচ্ছে এমন যে iPhone 13 mini এই ফোনটা শুধুমাত্র ফ্ল্যাগশিপ ক্যাটাগরিতে এই Asus Zenfone 9-এর চেয়ে ছোটো, আর Asus Zenfone 9-এর চেয়ে ছোটো আর কোনো ফ্ল্যাগশিপ নেই। এই ফোনটা 5.9 ইঞ্চি স্ক্রিনের একটা ফোন, 120 হার্জের রিফ্রেশের সাপোর্ট করবে, সাথে ফুল এইচডি মানে 1080 পিক্সেলের একটা ডিসপ্লে থাকবে এই ফোনটাতে। আর 1000 নিট পর্যন্ত এই ফোনটা ব্রাইটনেস সাপোর্ট করবে। ও দ্যাটস হিউজ, 1000 নিট অনেক। আর এই ফোনটাতে ক্যামেরা হিসেবে Asus দিচ্ছে 50 মেগাপিক্সেলের একটা প্রাইমারি শুটার, আর সাথে 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। আর সেলফির জন্য এটাতে থাকবে 12 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর Asus এই ফোনটাতে দিচ্ছে 4300 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার একটা ব্যাটারি, যে ব্যাটারি 30 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। সাথে এই ফোনটাতে ওয়্যারলেস চার্জিং, রিভার্স ওয়্যারলেস চার্জিং, পাওয়ার ডেলিভারি সাপোর্ট সব কিছুই। এই ফোনটাতে 8GB থেকে শুরু করে 16GB পর্যন্ত র্যাম ভেরিয়েন্ট পাওয়া যাবে, সাথে 128GB থেকে শুরু করে 256GB পর্যন্ত রম ভেরিয়েন্ট পাওয়া যাবে। সো কোয়াইট ডাইভার্সিফাইড চয়েস, যাদের কম বেশি র্যাম পছন্দ তাদের জন্য। কিন্তু ড্রব্যাকটা হচ্ছে এই ফোনটা অনেক এক্সপেন্সিভ। টেক ওয়ার্ল্ডে এই ফোনটাকে সবাই অনেক এক্সপেন্সিভ বলছে ফোনের তুলনায়। Asus খারাপ ফোন বানায় তা না, বাট $800 এই ফোন পৃথিবীর গ্যালাক্সি অথবা পৃথিবীর আইফোনগুলোর সাথে কম্পিট করাটা বেশ টাফ হবে। সো দেখা যাক কেমন একটু পারফরমেন্স করে ফোনটা। এবার কথা বলা যাক স্মার্টফোনের সেল কেমন হচ্ছে পৃথিবীতে সেটা নিয়ে।
দেখা গেছে যে গত বছরের সেকেন্ড কোয়ার্টারে স্মার্টফোন সেলের চেয়ে এবছরের সেকেন্ড কোয়ার্টারের স্মার্টফোন সেল 9% কমে গিয়েছে। অনেকগুলো কারণ, যেমন ফোনের প্রাইস বেড়ে যাওয়া এবং কনজিউমারদের ক্রয় ক্ষমতাতেও খানিকটা প্রভাব পড়েছে, এবং পৃথিবীব্যাপী যুদ্ধ এবং বিভিন্ন অর্থনৈতিক টানাপোড়েনের কারণে একটা নেগেটিভিটির সাইকেল ক্রিয়েট হয়েছে টেক ওয়ার্ল্ডে। সো এই কারণে দেখা যাচ্ছে যে আসলে ফোন সেল ওভারঅল বেশ কমে গিয়েছে পৃথিবীতে। আর এই সময়টাতে, যে সময় রিপোর্ট আমরা দেখলাম, সেই সময়টাতে শুধুমাত্র অ্যাপল এবং স্যামসাং এই দুইটা ব্র্যান্ডেরই ফোনের সেল বেড়েছে, বাকি সব ব্র্যান্ডের ফোনের সেল কমে গিয়েছে। যেমন শাওমি, ওপো, ভিভো, যত ব্র্যান্ড আপনারা চেনেন, অ্যাপল আর স্যামসাং বাদে প্রত্যেকটা ব্র্যান্ড নিজেদের ফোনের যে শিপমেন্ট অনেক কমাতে হয়েছে, কারণ ডিমান্ড এবং সেল দুটোই বেশ কমে গিয়েছে। সো এটা আসলে অ্যালার্মিং সবার জন্যই, কারণ অ্যাপল আর স্যামসাং, হ্যাঁ ওরা ভালো ফোন বানায়, কিন্তু একটা বড় মার্কেট রয়েছে চায়নার যেসব বড় ব্র্যান্ডগুলো, সেগুলোর, তো তারা আসলে বেশ স্ট্রাগলই করছে। সো দেখা যাক সামনে কী হয়। আরেকটা ইস্যু নিয়ে কথা বলা যাক টেক ওয়ার্ল্ডে, সেটা হচ্ছে গিয়ে রিসেন্টলি অপটিক্যাল ফাইবারের অনেক শর্টেজ ক্রিয়েট হচ্ছে পৃথিবীব্যাপী, যেটা হয়েছে যে চায়না, ইউরোপ, ইন্ডিয়া এই ধরনের যেসব মেইন স্ট্রিম এবং বড় মার্কেটগুলো রয়েছে, এখানে অপটিক্যাল ফাইবারের দাম অনেক বেড়ে গিয়েছে। ওভারঅল মার্কেট প্রায় 70 থেকে 75% বেড়ে গিয়েছে। যেমন দেখতে পাওয়া যাচ্ছে যে চায়নাতে $3 যেই পার কিলোমিটার অপটিক্যাল ফাইবারের দাম ছিল, সেটা এখন $5 ক্রস করছে। ইন্ডিয়াতে যেটা $4 মতো ছিল, সেটা $6 ক্রস করে ফেলছে। আর ইউরোপেও যেটা $4 মতো ছিল, সেটা $6 চেয়ে বেশ বেশি হয়ে গেছে, মানে $7 কাছাকাছি দাম চলে গেছে। সো এর ফলে ইম্প্যাক্ট হিসেবে যেটা হচ্ছে, 5G রোল আউট বাধাগ্রস্ত হচ্ছে খানিকটা কোনো কোনো জায়গায়। ডাটা সেন্টার এস্টাবলিশমেন্ট অথবা ডাটা কানেক্টিভিটির যেসব কাজগুলো অপটিক্যাল ফাইবারের উপর ডিপেন্ডেন্ট, সেগুলোতে বেশ চ্যালেঞ্জ চলে এসছে, কারণ হচ্ছে অ্যাভেলেবিলিটি কমে গেছে, দাম বেড়ে গেছে। সো ভেন্ডার্স এবং অপারেটার্স এবং যেসব টেকনোলজি কোম্পানিগুলো এই ডাটা এবং অপটিক্যাল ফাইবার নিয়ে কাজ করে, ওদের জন্য জিনিসটা বেশ চ্যালেঞ্জিং হয়ে গেছে। আমরা আশা করবো যে অপটিক্যাল ফাইবার বা ডাটা কানেক্টিভিটি রিলেটেড যেসব ইকুইপমেন্ট বা মডেলগুলো রয়েছে, এগুলো যাতে খুব বেশি প্রাইস হাইক না হয়, তাহলে টেকনোলজির অনেকগুলো পার্ট সাধারণ মানুষের অ্যাক্সেসের বাইরে চলে যাবে, যেটা আমরা আসলে কখনোই চাই না। সো লেটস সি কী হয়। টেক ট্রেন্ডস নিয়ে যখন আমরা কথাই বলবো, ওয়াই নট টু টক অ্যাবাউট রকেট সায়েন্স। ওকে, যেটা হয়েছে যে 30শে জুলাই বাংলাদেশ সময় রাত 10:45 চায়নার একটা রকেট ক্র্যাশ করেছে। চায়নার লং মার্চ 5B নামের রকেটটা ভারতীয় মহাসাগরের মালয়েশিয়ার বর্নিও দ্বীপের কাছে এসে এটা ক্র্যাশ করে। ওখান থেকে এটা ক্লিয়ারলি ভিজিবল ছিল, এবং কিছু টুইটার ইউজার ওই ডেব্রিজগুলোর যে পৃথিবীতে পড়ছে সেটার একটা ভিডিও ধারণ করে এবং এটা টুইটারে পাবলিশ করে। এরপর এটা নেটে ছড়িয়ে পড়ে, অনেকেই দেখতে পায়, এবং ইউএস স্পেস কমান্ডার নিয়ে কনসার্ন দেখিয়েছে, এবং চায়নার ম্যানড স্পেস এজেন্সিও এটা নিয়ে স্টেটমেন্ট দিয়েছে। তো ওরা বলছে যে হ্যাঁ, রকেটটার ডেব্রিজগুলো সেফলি সাগরে এসে পড়েছে, তো প্রাণ সংহারে কিছু হয়নি কারোর জন্য, বাট স্টিল এটা আসলে অ্যালার্মিং। তো যেটা হয়েছিল যে চায়না তাদের স্পেস স্টেশনে কিছু ল্যাব মডিউল পাঠানোর জন্য এই রকেটটাকে লঞ্চ করেছিল, কিন্তু রকেটটা নিয়ন্ত্রণ হারিয়ে আকাশ থেকে সমুদ্রে নেমে আসে। সো বিট কনসার্ন, যদি আমাদের আশেপাশে পড়তো, আহারে। ঠিক আছে, তাহলে এই ছিল আজকে আমাদের টেক ট্রেন্ড 1.1। আশা করি কিছু ইনফরমেশন দিয়ে এন্টারটেইন এবং হেল্প করতে পেরেছি। তো আশা করি আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন, ভালো লাগে ভিডিও লাইক দিতে পারেন, এই ভিডিও সম্পর্কে বা কোনো ইনফরমেশন সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন। আর আমাদের সোশ্যাল মিডিয়া যে হ্যান্ডেলগুলো রয়েছে সেগুলো ফলো করতে পারেন, আমরা সেখানে হ্যাং আউট করতে পারি। আর দেখা হবে পরের ভিডিওতে। টেক কেয়ার।